আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। আপনাদের আজকে খুবই বর্তমান সময়ে খুব ইম্পর্ট্যান্ট একটি সমস্যা নিয়ে এবং বাসায় আপনারা কিভাবে রেমিডি পেতে পারেন বা কী করবেন সেটা নিয়ে কথা বলবো। সেটা অলরেডি হেডিং দেখে আপনারা দেখে বুঝতে পেরেছেন যে করোনা, জ্বর বা যে কোনো কারণে যদি শ্বাসকষ্ট হয় তখন আপনারা বাসায় কি করবেন বা কি করলে এই শ্বাসকষ্ট থেকে আপনি ইনস্ট্যান্ট রেহাই পেতে পারেন বা করণীয়টা কি বা এই জাতীয় শ্বাসকষ্ট আক্রান্ত হলে। কারণ আমরা প্রতিনিয়ত দেখছি করোনা আক্রান্ত কিনা আমরা অনেক সময় ডায়াগনোসিস হয়ে সম্ভব হয়ে ওঠে না। বিভিন্ন দূর দূরান্তে বিভিন্ন রোগীরা থাকে শ্বাসকষ্ট, তারা লাইভ ভিডিওতে চলে আসছে, লাইভ ভিডিও শ্বাসকষ্ট ভুগছে, কি করবেন, ভয়ানক একটা পরিস্থিতি তৈরি হয়। তা আমি বলবো একজন পুনর্বাসন বিশেষজ্ঞ হিসাবে, একজন ফিজিওথেরাপিস্ট হিসাবে, যে এই ক্ষেত্রে আপনাদের বাসায় করণীয় কি। যদি এই জিনিসটা আপনারা এখন একটু জাস্ট বোঝার চেষ্টা করেন, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনারা তো চান যে স্যার বলার সাথে সাথে একটা ওষুধের কথা বলে দেন, যে আমি লেখা বাজার থেকে নিয়ে খাওয়া শুরু করে দিব। নো, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ফুল ভিডিও। জাস্ট দেখেন, বুঝেন, বাঁচতে হলে জানতে হবে, বুঝতে হবে শ্বাসকষ্ট হওয়ার কারণটা কি সেটা নিয়ে আমি কথা বলছি। পুরো ভিডিওটি খেয়াল করেন, দেন আপনাদেরকে আমি টিপস দিচ্ছি কি করবেন, একেবারে লাইভ ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি। প্রথমত, শ্বাসকষ্ট করোনা জ্বরে যারা মডারেট টু সিভিয়ার রোগী হয়, মানে করোনা আক্রান্ত, কোভিড-19 ভাইরাসে আক্রান্ত, সেটা হচ্ছে যাদের মডারেট টু সিভিয়ার। আমরা রোগের প্রকারভেদ মাইল্ড, মডারেট, সিভিয়ার এই তিনটা ভাগে ভাগ করে থাকি। যারা মডারেট টু সিভিয়ার আক্রান্ত হয় তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। তাছাড়া নিয়মিত সর্দি, জ্বর, কাশিতে শ্বাসকষ্ট হতে পারে। তারপরে হচ্ছে আপনার যাদের দীর্ঘদিন, যারা স্মোকার, অ্যালকোহল অ্যাবিউজার, তারপরে হচ্ছে যারা ইল হেলথে ভোগেন তাদের এমনি শ্বাসকষ্ট হতে পারে। তারপরে হচ্ছে আপনার যদি স্ট্রেস থাকে, মানসিক স্ট্রেস, অ্যাংজাইটি থেকে শ্বাসকষ্ট হতে পারে। মানসিক কিছু রোগ আছে যেগুলো থেকে শ্বাসকষ্ট হতে পারে। মৃগী রোগ, তা থেকে শ্বাসকষ্ট হতে পারে। তারপর হচ্ছে সিওপিডি, মানে এটা এখানে অনেকগুলো রোগ আছে। আবার যে কথাটা বললাম সিওপিডি, এটার ভিতরে অনেকগুলা রোগ আছে। তারপরে ব্রঙ্কিয়াল অ্যাজমা, এমফাইসেমা, তারপর ব্রঙ্কিয়াটিসিস, অনেক চেস্টের বিভিন্ন রোগে শ্বাসকষ্ট হতে পারে, হার্টের রোগে শ্বাসকষ্ট হতে পারে। সো অনেক কারণে কিন্তু আপনার শ্বাসকষ্ট হতে পারে। জ্বর হলেই বা করোনা হলেই শ্বাসকষ্ট হবে, ডোন্ট থিঙ্ক দিস। তাহলে এই বিষয়টা আমাদের একটু বোঝার চেষ্টা করেন। বাসায় আপনারা এই সময় কি করবেন, কারণ শ্বাসকষ্ট হয়েছে এটা একটা আতঙ্ক হয়ে যায় বাসার মধ্যে। নো, আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। আমরা পোস্ট অপারেটিভ আইসিইউতে বা বিভিন্ন চেস্ট ডিজিজে বিভিন্ন প্রকার ইনস্ট্রাকশন, বিভিন্ন হোম রেমেডি, বিভিন্ন এক্সারসাইজ, বিভিন্ন টিপস দিয়ে থাকি। সেগুলো নিয়ে আমি আজকে ডাক্তার শফিউল্লাহ প্রধান আপনাদের কথা বলবো, এবং আমার একজন অ্যাসিস্ট্যান্ট আছেন, আপনাদেরকে আমি বুঝিয়ে দিব কি করা উচিত বাসায় বা কি করতে হবে। তো এখন আসেন আমি আপনাদের একটু একটা স্কেলেটন দেখাই, সেটা আপনারা বুঝবেন। এখানে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি, যে একটা মানুষের পুরো স্কেলেটন, মানে হাড় দিয়ে তৈরি টোটাল একটা স্ট্রাকচার। তো এই যে বুক, এই খাঁচা, এই খাঁচার ঠিক এই পাশে একটা আমাদের ফুসফুস থাকে এবং এই পাশে আরেকটা ফুসফুস থাকে, মোট দুইটা ফুসফুস থাকে। এই দুটার মাঝখানে আমাদের বাম দিকে বেশি অংশ জুড়ে হাড় থাকে, এবং এই ফুসফুসটাকে আমরা যখন শ্বাস নেই, মানে আমরা বলি কি শ্বাস প্রশ্বাস, মানে নিঃশ্বাস প্রশ্বাস, এটা কি বলে রেসপিরেশন। একটা হচ্ছে ইনস্পিরেশন, একটা এক্সপিরেশন। যখন আপনি বাতাসটা নাক দিয়ে টেনে ভিতরে নিবেন সেটা হচ্ছে ইনস্পিরেশন, যখন সেটা বের করে দিবেন এক্সপিরেশন। এই পুরো প্রসেসটাকে বলা হয় রেসপিরেশন। তো রেসপিরেশন আমাদের কি জন্য দরকার? বডিতে যে ডিঅক্সিজেনেটেড ব্লাড, এটাকে অক্সিজেনেশন করার জন্য, পিউরিফাই করার জন্য আমাদের এই আপনার হচ্ছে রেসপিরেশনটা দরকার। এখন এই জাতীয় জ্বরে বা বিভিন্ন রোগে, বিভিন্ন ডিজিজে আমাদের যদি লাংসের ফাংশন কমে যায়, লাংসে যদি ইনজুরি হয়, লাংস যদি কোনো কারণে আপনার ইনফ্লামেশন হয়, টিস্যু যদি ডেস্ট্রয় হয়, ড্যামেজ হয়,
তখন আমাদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে, কষ্ট হয়, এবং এটা মাইল্ড, মডারেট, সিভিয়ার বিভিন্ন পর্যায়ে শ্বাসকষ্ট হতে পারে। আর ইতিপূর্বে আমি বলছি যে শ্বাসকষ্টের আরও অনেক বিভিন্ন কারণ আছে। তো এই ক্ষেত্রে প্রথমত আমি আপনাদেরকে কিছু বেসিক কথা বলছি, তারপরে আমি ইনস্ট্রাকশন বা ডেমনস্ট্রেট করে দেখাবো। বেসিক কথার মধ্যে হচ্ছে আমাদের যে লাংসের যে টিস্যুগুলো আছে, লাংস অ্যালভিওলাই থাকে, এখানে বিভিন্ন পার্ট আছে, এগুলাকে মানে অলওয়েজ হাইড্রেট রাখতে হবে, প্রচুর পানি খেয়ে, পানি থাকতে হবে, পানির পরিমাণটা বেশি থাকতে হবে। যারা বিড়ি সিগারেট খায়, অ্যালকোহল ইউজার, তাদের এমনি সব লাংস পুড়ে গিয়ে শুকিয়ে যায়, সব ভিতরে নিকোটিন জমে। সো সেখানে পানির সারফেস মানে সারফেস এরিয়াটা কমে যায় লাংসের। তো এই সারফেস এরিয়া বাড়াইতে হলে আমাদের মানে রিহাইড্রেট করতে হবে, প্রচুর পরিমাণ হাইড্রেশন খুবই ইম্পর্টেন্ট। তো হাইড্রেশন করতে গেলে পানি খেতে হবে বেশি বেশি। তারপর হচ্ছে বাসায় আমরা কি করব, টি, কফি, টি বলতে হচ্ছে দুধ টি বা কফি, এগুলো আমাদের কি তৈরি করে, আরো মানে ডিহাইড্রেট করে। সো এই কফি ডিহাইড্রেট করে, এই জাতীয় মানে যেগুলো বেশি বেশি ডিহাইড্রেট করে, এগুলো আমরা কমিয়ে দিয়ে আমরা ওয়াটার বেশি করে খাবো। তারপরে আছে জুস, বিভিন্ন ফ্রুটসের যে জুস, এগুলো আমরা বেশি বেশি খাবো। ইনশাল্লাহ আমাদের এই লাংসের যে ক্যাপাসিটি, ভলিউম, এগুলো আমরা মেনটেন হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং জীবাণু খুব সহজে আক্রান্ত করতে আপনাদেরকে পারবে না। এখন আসেন আমাদের এই যে বলছিলাম যে বডির মধ্যে এই লাংসটা যখন আমরা শ্বাস নেই, ভিতরে ঢুকাই, তখন আমাদের বডিটা এক্সপান্ড করে, লাংসটা এক্সপান্ড করে, ফুলে যায়। একটা হচ্ছে এই যে রিবসটা এক্সপান্ড করে এবং উপরে নিচে এক্সপান্ড করে, পাশও এক্সপান্ড করে, উপরে নিচে এক্সপান্ড করে। তো এক্সপান্ড করতে গেলে যখন কেউ শ্বাস নিতে কষ্ট হয়, তখন সে ফোর্সফুল ইন্সপিরেশন করে, খুব জোরে শ্বাস নেওয়ার চেষ্টা করে। তখন আমাদের বিভিন্ন মাসেলস আছে এবং এর ডায়াফ্রাম থাকে, এগুলো হচ্ছে রেসপিরেটরি মাসেল। একটা হচ্ছে ডাইরেক্ট ইনভলভমেন্ট মাসেল, কিছু আছে ফোর্সফুল ইন্সপিরেশনে বা রেসপিরেশনে ইনভলভমেন্ট মাসেল, এগুলাকে কাজে লাগাইতে হয়। এবং পাশাপাশি এই খাঁচাটা এক্সপান্ড করার অবস্থা লাগে যদি কোনো কারণে শ্বাসকষ্ট হয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি এই মাসেলগুলা দুর্বল হয়ে যায় আমাদের, তারপরে হচ্ছে আমাদের মাসেল ডায়াফ্রাম, এগুলা যদি নিয়মিত এক্সারসাইজ না করা হয়, স্পাইনে যদি কোনো ডিজিজ থাকে, রোগ থাকে, তারপরে আমরা ফরেন যে ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে গেলাম, তাহলে দেখা যায় এই যে চারপাশে এক হচ্ছে স্ট্রাকচারাল ব্যারিয়ার, আর একটা হচ্ছে ইনহাউস লাংস নিজেই জীবাণু দ্বারা আক্রান্ত। তো যার কারণে আমাদের তখন শ্বাসকষ্টটা অনেক বেশি বেড়ে যেতে পারে। তো এই জন্য আমরা বিভিন্ন প্রকার এক্সারসাইজ করব এখন থেকেই, যে এক্সারসাইজগুলা বাসায় আপনারা বসে বসে করতে পারেন। আমি অলরেডি বিভিন্ন ভিডিওতে দিয়েছি, আবার আজকে আপনাদেরকে ডেমনস্ট্রেট করে আমি দেখাবো। দ্বিতীয়ত, যে আমাদের যদি কারো বাসা হঠাৎ করে এই জাতীয় শ্বাসকষ্ট হয়ে যায়, আমরা কি করব, একটা কমফোর্টেবল পজিশনে মানে নিতে হবে। অনেকের ধারণা শুয়ে থাকলে মনে হয় শ্বাসকষ্ট কমে যাবে, এটা একটা ভ্রান্ত ধারণা। তো সেই ক্ষেত্রে কি করতে হবে সেটা আমি দেখাচ্ছি। তারপরে হচ্ছে আমাদের প্রপার ভেন্টিলেশন দিতে হবে। মানে আপনি একটা আবদ্ধ রুমে আছেন, আপনার শ্বাসকষ্ট হচ্ছে, আরো বেড়ে যেতে পারে যেহেতু বাতাসের অভাব। তো সেই ক্ষেত্রে আমরা ফ্যান ইউজ করতে পারি। ফ্যান, সিলিং ফ্যান হোক বা স্ট্যান্ড ফ্যান হোক, তাকে প্রচুর বাতাস দিতে হবে, তার দরজা জানালাটা খুলে দিতে হবে, ওয়েল একটা ভেন্টিলেশন পরিবেশে তাকে নিয়ে যেতে হবে। তারপরে আমরা স্টিম ইনহেলেশন নিতে পারি। স্টিম ইনহেলেশন বাসায় আপনারা জানেন, ভাপ, যেটা যে পানি থেকে উপরে যে ভাপটা ওঠে স্টিম, সেটা নাক দিয়ে নিতে পারি, স্টিম ইনহেলেশন করতে পারি। একটু দূরে থেকে বা একটা কাগজ ব্যবহার করে স্টিম ইনহেলেশন আমরা করতে পারি। তারপরে হচ্ছে আমরা কুসুম গরম পানি আমাদের খুব উপকার আসে, যেমন গরম পানিতে আমরা একটু লেবু দিতে পারি বা জিঞ্জার বা আদা একটু গরম পানিতে একটু আদার রস মিলিয়ে আমরা যদি খেতে পারি, আমাদের শ্বাসকষ্ট অনেকাংশে কমে যাবে। আর পাশাপাশি কিছু অ্যালার্জিক সমস্যা থেকে শ্বাসকষ্ট হতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা অ্যান্টিহিস্টামিন জাতীয় যেমন ফেক্সোফেনাডিন বা অন্যান্য যে
অ্যান্টিহিস্টামিন ওষুধগুলো আছে, এগুলা খেতে পারি। সেটা ডোজ আছে, বাচ্চাদের ক্ষেত্রে হয়তো সেটা সিরাপ, আর বয়স্কদের ক্ষেত্রে ট্যাবলেট। তো এই ক্ষেত্রে আমরা শ্বাসকষ্ট কিন্তু অনেকাংশেই কমাতে পারি বাসায়। এখন আমরা যদি তারপরেও শ্বাসকষ্ট বাড়তেই থাকে, সম্ভব না হয়, তাহলে অবশ্যই আপনাদের ডাক্তারদের পরামর্শ গ্রহণ করতে হবে, নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করতে হবে, গভর্নমেন্টের হেল্পলাইনে ফোন দিয়ে যোগাযোগ করতে হবে। এখন আসেন আমরা আমাদের লাং ফাংশন এবং এই থোরাসিক কেজের এবং মাসেলগুলোকে বিল্ড আপ করার জন্য আমরা কি কি এক্সারসাইজ করতে পারি সেই দিকে আমরা একটু আজকে আপনাদেরকে আমি আমার যে ডেমো আছে ওনার মাধ্যমে দেখাবো। বসো এখানে। আপনি হয়তো বাসায় জ্বরে আক্রান্ত, আপনি জ্বরে আক্রান্ত শুয়ে আছেন। এই যে শোয়া, এটা আদর্শ পজিশন না। যাদের শ্বাসকষ্ট হচ্ছে বা হয়, এইভাবে শুয়ে থাকা যাবে না। আপনাদের কি করতে হবে? প্রোপড আপ পজিশনে যেতে হবে। প্রোপড শুয়ে থাকো, এই হাফ প্রোপড আপ, খেয়াল করেছেন? মানে আপনাকে এই অংশটা উঠাতে হবে, প্রয়োজনে আরো প্রোপড আপ যেতে হবে, বসায় দিতে হবে রুগীকে, বা আপনি উঠে বসবেন, অথবা পা দিয়ে বসবেন, ওইভাবে উঠে বসে পড়বেন, ঠিক আছে? অথবা সামনে ঝুঁকবেন, ঝুঁকে কোনো একটা কিছুর মধ্যে হেলান দিয়ে বসবেন। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? মানে শ্বাসকষ্ট হলে শুয়ে থাকা যাবে না, উঠা বসতে হবে। আইদার কোনো চেয়ারে বা সামনে এইভাবে মাথা রেখে আপনারা দাঁড়াতে পারেন, অথবা পিছনে কোনো ওয়ালে এভাবে দাঁড়াতে পারেন, শ্বাসকষ্ট কমে যাবে। এটা খেয়াল রাখতে হবে, শুয়ে থাকা যাবে না। এখন বাসায় তো সবার আমার মতো এই জাতীয় প্রপটপ পজিশন করার কোনো ইয়া নাও থাকতে পারে। আপনারা যেটা করবেন, 2-3টা বালিশ দিয়ে দিবেন, বালিশ দিয়ে রুগীরে উঠে বসায় দিবেন। সেটা হচ্ছে আপনাদের এইটা করতে হবে। অথবা সেটা সম্ভব না হলে কাত করে দিবেন, কাত হয়ে এসো, এই কাত করে শোয়া দিবেন। যদি রুগী খুব বেশি যে বসতেই পারছে না, সেক্ষেত্রে কাত করে শোয়া দিবেন। এতে আপনার লাং কিছুটা হলো প্রেসার কমে যাবে, কিছুটা শ্বাসকষ্ট কমে আসবে। এখন আসেন, উঠে বসো। এখন আসেন আমরা ডিপ ব্রিদিং এক্সারসাইজ এবং পার্স লিপ ব্রিদিং এক্সারসাইজ। ডিপ ব্রিদিং এক্সারসাইজ আমরা করতে পারি, শ্বাসকষ্ট কমবে। এবং এখন থেকে প্র্যাকটিস করব বাসা, হ্যাঁ প্র্যাকটিস করব। ডিপ ব্রিদিং এক্সারসাইজটা হচ্ছে আপনাকে প্রথমত সোজা হয়ে বসতে হবে, সোজা, আরো সোজা, হাত দুইটা এই রিল্যাক্স, শোল্ডার গার্ডে রিল্যাক্স। আপনাকে রিল্যাক্স হয়ে যেতে হবে, রিল্যাক্স, বি কুল, রিল্যাক্স, রিল্যাক্স থাকবেন। রিল্যাক্স হওয়ার পর নাক দিয়ে শ্বাস নেবেন, নিয়ে হোল্ড করবেন, দেন মুখ দিয়ে ছেড়ে দিবেন। নাও, হোল্ড, মুখ দিয়ে ছেড়ে দাও। এই এক্সারসাইজটা আপনারা করতে পারেন বাসায়। নাক দিয়ে শ্বাস নেবেন, 3-4 সেকেন্ড টানবেন, হ্যাঁ নেন, 1 2 3 4, হোল্ড, ছেড়ে দেন। আপনাকে বুঝতে পেরেছেন? মানে নাক দিয়ে শ্বাস নিয়ে আবার ধরে রাখবেন, ধরে আবার ছেড়ে দিবেন, আবার নাক দিয়ে শ্বাস নেবেন, আবার ধরে ছেড়ে দিবেন। অথবা শর্ট ব্রিথ করতে পারেন, যে খুব দ্রুত নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন, নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। নাও, হ্যাঁ মুখ দিয়ে ছাড়ো, দ্রুত, হ্যাঁ আবার নাও, ছাড়ো, নাও, ছাড়ো, নাও, ছাড়ো, হ্যাঁ। এবং এটা অবশ্যই রুগীকে বসায় দিতে হবে, বা এভাবে দাঁড়া করে দিতে হবে, বা যে কোনো কিছুতে আমি যে দেখালাম যে সাপোর্ট নিয়ে আপনারা সেটা করতে পারেন। এটা হচ্ছে ডিপ ব্রিদিং এক্সারসাইজ। এবং এই ব্রিদিং এক্সারসাইজেরও আরো বিভিন্ন প্র্যাকটিস আপনাদের বাসায় যেটা করতে হবে। একটা হচ্ছে ডায়াফ্রাগমেটিক ব্রিদিং এক্সারসাইজ, একটা হচ্ছে এপিক্যাল ব্রিদিং এক্সারসাইজ, আর একটা হচ্ছে ল্যাটারাল কোস্টাল এক্সারসাইজ, আর একটা হচ্ছে ল্যাটারাল কোস্টাল এক্সারসাইজ। তো আমি আপনাদেরকে এই এক্সারসাইজগুলো দেখাচ্ছি, একটু খেয়াল করেন।
এটা এই পজিশনে চলে যাবেন, গিয়ে আমাদের ডায়াফ্রামটা ঠিক এখানে থাকে, যে খাঁচাটা এই খাঁচাটা ঠিক নিচে এখানে থাকে। এই ডায়াফ্রামটাতে রোগী নিজেও হাত দিতে পারে। হাত দাও, হাত দিয়ে আপনি নাক দিয়ে শ্বাস নিবা আর এটা ফুলবে পেটটা। হ্যাঁ, নাও, দেখছেন পেটটা ফুলে যাচ্ছে, ধরে রাখেন। হ্যাঁ, মুখ দিয়ে ছেড়ে দেন। হ্যাঁ, এই ক্ষেত্রে কাশি আসতে পারে, এই জাতীয় এক্সারসাইজে কাশি হতে পারে। কাশি কিন্তু এই সকল এক্সারসাইজে বা এই সকল রোগীর ক্ষেত্রে খারাপ কোনো কিছু না, কিন্তু সাবধান, কাশি যেন আরেকজনের ক্ষতি না করে। সেই জন্য যদি কেউ কাছে থাকেন অবশ্যই আমার মতো মাস্ক ভালো করে ব্যবহার করে নেবেন এবং রোগীর মুখটা একটু আরেক দিকে ঘুরিয়ে নেবেন। ঠিক আছে? আমি যে এক্সারসাইজটা দেখাচ্ছি শ্বাসকষ্ট প্রিভেন্টিভ যে টিপসগুলো দিচ্ছি, এটা নট অনলি করোনা পেশেন্ট, এটা সকল বুকের সমস্যা শ্বাসকষ্টে যারা ভুগছেন, সিওপিডি রোগীর, ব্রঙ্কিয়াল অ্যাজমা, আমি ইতিপূর্বে বলছি অ্যাংজাইটিতে যারা ভুগছেন সবার ক্ষেত্রেই প্রযোজ্য। এটা আবার দেখো ডায়াফ্রামেটিক ব্রিদিং এক্সারসাইজ করো, নাক দিয়ে নাও, তাহলে হাত থাকবে পেটে ঠিক আমাদের এই নাভির ঠিক উপরে। হ্যাঁ, ছেড়ে দাও। হ্যাঁ, আবার নাও, আবার চাপ দাও, ছেড়ে দাও। তারপর হচ্ছে তার আমরা বলি ল্যাটারাল কোস্টাল এক্সারসাইজ। কোস্টাল কোস্টাল মানে এই দুই দিকে চাপ দিয়ে ধরবে, সেটা রোগী নিজেও নিজেরটা করতে পারে। চাপ দিয়ে ধরবে, যখন সে শ্বাস নেবে আস্তে লাংটা এক্সপ্যান্ড হবে। নাও, ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার জন্য একটু প্রেসার রাখতে হবে। যখন ছেড়ে দিবেন নাক দিয়ে নিবেন, হাতে প্রেসার রাখবেন, আস্তে বুকটা ফুলবে। যখন ছেড়ে দিবেন আবার হাত দিয়ে হালকা প্রেসার দিবেন। এগুলো হচ্ছে কোস্টাল এক্সারসাইজেস। দেন এপিক্যাল, বুকের এখানে অ্যাপেক্স। হ্যাঁ, নেন, ছেড়ে দেন। করোনা রোগীর যে নিউমোনিয়াটা হয় সেটা হচ্ছে এটিপিক্যাল, টিপিক্যাল নিউমোনিয়া না। টিপিক্যাল নিউমোনিয়া যেটা হচ্ছে যে কোনো একটা লাংস ইনভলভমেন্ট হয়, কিন্তু এখানে বোথ পুরো লাংস দুইটাই ছড়িয়ে যায়। এজন্য আমাদের ডিপ ব্রিদিং এক্সারসাইজগুলা বেশি বেশি করতে হবে। সেটা আমি কয়েকটা দেখালাম, আপনারা খেয়াল করেছেন। ডায়াফ্রামেটিক, কোস্টাল অ্যান্ড এপিক্যাল ব্রিদিং এক্সারসাইজ, এগুলো আপনারা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। এখন আসেন আরো বিভিন্ন আমরা চেস্ট এক্সারসাইজ দেখাচ্ছি। উঠে বসেন, যেগুলো আপনাদের অনেক উপকার আসবে। সেটা হচ্ছে নাক দিয়ে শ্বাস নেবেন এবং পাশাপাশি হাত দুটা উপরে উঠাবেন, এই উঠাবা। হ্যাঁ, এই আবার যখন ছেড়ে দিবা হাত নামায় ফেলবা। হ্যাঁ, আবার শ্বাস নিবা, উঠাবা, আবার নামায় ফেলবা। এটা দাঁড়িয়ে করা ভালো, দাঁড়াও। হ্যাঁ, করো, শ্বাস নেওয়া, হাত উঠাও, হোল্ড, আবার ছেড়ে দাও। হ্যাঁ, আবার নাক দিয়ে নাও, উঠাও হাত, আবার মুখ দিয়ে ছেড়ে দাও। আবার নাও, আবার মুখ দিয়ে ছেড়ে দাও। সেম সামনে সামনে উঠাবা একেবারে, আবার ছেড়ে দিবা। হ্যাঁ, নাও, আবার নামাও, আবার উঠাও, আবার নামাও, আবার উঠাও, আবার নামাও। হ্যাঁ, বসো। তাহলে এই এক্সারসাইজগুলো আপনারা বাসায় করবেন, এতে আপনার লাংয়ের ফাংশন, ইলাস্টিসিটি এগুলা মেইনটেইন হবে। মাসেল, ডায়াফ্রাম, ইন্টারকোস্টাল মাসেল, যে মাসেলগুলো আমাদের রেসপিরেশন হেল্প করে এবং যে মাসেলগুলো আমাদেরকে ফোর্সফুল ইন্সপিরেশনে হেল্প করে, সে মাসেলগুলো স্ট্রেংথেন হবে। এই এক্সারসাইজগুলো আমরা বাসায় নিয়মিত করতে থাকি। আরও বিভিন্ন এক্সারসাইজ আছে, নট নেসেসারি। আর এই যে টিপসগুলো আমি বললাম, যে টিপসগুলো শ্বাস প্রশ্বাস আপনার মানে কষ্ট হয়ে গেলে বা শ্বাস নিতে কষ্ট হয়ে গেলে, ইন্সপিরেশন এক্সপিরেশনে কষ্ট হয়ে গেলে, এই নিয়মগুলো আমরা একটু বাসায় ফলো করব। আমরা চেষ্টা করব যদি এতে ইমপ্রুভ হয়ে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তারপরেও যদি আপনাদের ইমপ্রুভমেন্ট না হয়, শ্বাসকষ্ট বাড়তেই থাকে, তাহলে অবশ্যই আপনাদের ডাক্তারদের শরণাপন্ন হতে হবে, গভর্নমেন্টের হেল্প ডেস্কে যোগাযোগ করতে হবে। ইনশাআল্লাহ নতুন আবার ভিডিও নিয়ে আসছি অতি শীঘ্রই। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।